কুয়াশা দুবাইয়ের মধ্যে। কালকে বালুর ঝড় হয়েছে, আজকে অনেক কুয়াশা। কুয়াশার মধ্যে খুবই ডেঞ্জারাস গাড়ি চালানো। সামনে আছে বড় স্ক্রিন বোর্ডে রেডিউস স্পিড লিখে দিছে, এটা সরকারিভাবে কোনো সমস্যা নেই। ওখানে অ্যাক্সিডেন্ট হলে ওখানে দিয়ে দেয় যে রোড বন্ধ বা, তো আজকে কুয়াশার জন্য ওটা করে দিয়ে দিছে। গাড়ি সবাই জানি সাবধানে চালায়। এখন যে রোডে যাচ্ছি এটা হলো শেখ জাহিদ রোড, E11, স্পিড 100। এখন 6টা বাজে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে তো বড় বড় বিল্ডিং, কোনো কিছুই দেখা যাচ্ছে না। কত সুন্দর সুন্দর বিল্ডিং। এখন যে প্লেসটা আছি এটা হলো ডাউনটাউন প্লেস, ব্রুজ খলিফা। এখানে সামনে ট্রেড সেন্টার, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। কুয়াশার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না। দুবাইয়ে গরমের দিনেই বেশিরভাগ কুয়াশা পড়ে, শীতের দিনে অতটা পড়ে না। এই রোডে আরেকটা মজার ব্যাপার হলো, সামনে এক্সিট 52, এই এক্সিট 52 এর মধ্যে কিছু ক্যামেরা লাগানো আছে। যদি কোনো ড্রাইভার ড্রাইভিং কোনো অবস্থায় মোবাইল হাতে নেয় তাহলে তার 1000 দিরহাম ফাইন চলে আসে। 1000 দিরহাম ফাইন ইউজ মোবাইল। ও সামনে ক্যামেরা দেখা যাচ্ছে, সব রেডি ক্যামেরা, ছবি তুলে নিচ্ছে একটা করে। তো খুব কেয়ারফুলি এই রোডে, শেখ জাহিদ রোডে গাড়ি চালা লাগে। শেখ জাহিদ রোডে আরও সমস্যা হলো লেন চেঞ্জিং। লেন চেঞ্জিংয়ের যদি কোনো প্রবলেম হয় ওটার জন্য ফাইন। সবসময় সিআইডি এই রোডের মধ্যেই থাকে, ক্যামেরা তো আছে, সিআইডি পুলিশও করে এই রোডের মধ্যে ফাইন। লেন চেঞ্জিং, সামনে একটা গাড়ি গেল, ওটাও কিন্তু রং গেছে, যদি পুলিশ টুলিশ দেখে ও ফাইন দিয়ে দেবে 400, 600, 1000, 400, 600, 1000 যেরকম পারে আর কি। ব্ল্যাক পয়েন্টও দিয়ে দেয়। সামনেও একটা বড় স্ক্রিন বোর্ড আছে উপরে লাগানো, ওটার মধ্যেও সতর্কতা বাণী দিয়ে দিছে ইংলিশে প্লাস আরবিতে। স্পিড স্যান্ডস্টর্ম সতর্কতা বাণী সব জায়গাতে এইভাবে দেওয়া আছে। স্পিড কমে যাওয়ার জন্য বলতেছে, স্পিড কমে যাও।
যেদিকে যাচ্ছি সামনে পূর্ব দিক, এই সামনে রোড বরাবর সূর্য ওঠে সকালবেলা, এমন টাইমে সূর্য ওঠে, কিন্তু আজ তো কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাচ্ছে না। বাংলাদেশে যেরকম কুয়াশা পড়ে ঠিক সেমভাবে এখানেও পড়ে আর কি, কিন্তু গরমের দিনে। কিন্তু কুয়াশা পড়ে কিন্তু গরম নাই, ঠান্ডা নাই। বাংলাদেশে যেমন কুয়াশা পড়লে শীত করে, এখানে কুয়াশা পড়লে ওটা গরম লাগে। কুয়াশাটা কীরকম জানি গরম গরম একটা অনুভূতি, ব্যবসা গরম যেটা পড়ে আর কি, ওরকম। এই কুয়াশা যখন পড়ে তখন ওরকম সিচুয়েশন হয় আর কি। তো ভিডিওটা স্টার্ট করছি ডাউনটাউন বিজনেস বে থেকে। বিজনেস বে হয়ে ট্রেড সেন্টার হয়ে অফি মল, সামনে অফি মল, সামনে গরুদ ব্রিজ আছে, তারপরে এয়ারপোর্ট আর কি। এই রোডের মধ্যে ভিডিওটা করলাম। তো আপনারা ভালো লাগলে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। প্রতিদিনেই নতুন নতুন ভিডিও পেতে হলে সাথেই থাকুন, ভিডিও দেখুন। দুবাইয়ের বিভিন্ন প্লেস, সুন্দর সুন্দর প্লেস দেখতে পারবেন। টেন স্পিডে গাড়ি চালাচ্ছি, কারণ এটা 100-এর রোড, 120 পর্যন্ত যাওয়া যাবে, 120। তবে এই রোডে 100 থেকে 110, 110 is good driving this road, because sometimes take picture and camera problem, selfie 600 dirham fine। যদি সেলফি তোলে ক্যামেরা, বাংলার 20,000 টাকার মতন জরিমানা চলে আসে অটোমেটিকভাবে। সো অনেক কেয়ারফুলভাবে গাড়ি চালা লাগে দুবাইতে। গাড়ি চালিয়ে মজা যেরকম আছে, আবার ফাইন চলে আসলে তো তখন তো খারাপ লাগে। বিশেষভাবে লেন চেঞ্জিং, যারা ইন্ডিকেটার না দিয়ে যখন লেন চেঞ্জ করে তাদের ফাইনটা বেশি হয়, এবং খুব একটা গাড়ি পিছনে আসতেছে, ওর সামনে যখন লেন চেঞ্জ করে তখন এই সমস্যাটা বেশি হয়ে যায়। এগুলোর ফাইন অনেক টাকা দিয়ে দেয়। হার্ড শোল্ডার ওভারটেক, এটার জন্য 1,000 দিরহাম ফাইন, মানে বাংলার প্রায় 35,000 টাকা ফাইন। যদি হার্ড শোল্ডারে ওভারটেক করে কেউ, এখান থেকে 80 রাস্তা, মানে 20 লেস হয়ে গেছে, সামনে রোড একটু স্পিড কমাই দিয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।